ভিতরে, ব্রাউন কালারের বডি এবং হচ্ছে গিয়ে দেখেন এটা মিরর টাইপের হচ্ছে গিয়ে ডিজাইন করছে, দেখেন মিরর টাইপের ডিজাইন, গ্লোজি ডিজাইন করছে খুব। এটা হচ্ছে কি আপনার 56 ইঞ্চি এবং হচ্ছে গিয়ে 3 পাখার একটা ফ্যান। এই ফ্যানটা হচ্ছে গিয়ে আপনার অ্যালুমিনিয়াম ব্লেড এবং হচ্ছে গিয়ে 100% কপার কয়েলের তৈরি। 100% কপার কয়েলের সুবিধা হচ্ছে গিয়ে যে এ সহজে মোটরকে গরম করবে না, সহজে জ্বলে যাবে না, পুড়ে যাবে না। পাখাগুলি যে ব্যবহার করছে এই পাখাগুলি হচ্ছে গিয়ে 100% অ্যালুমিনিয়াম পাখা। এই অ্যালুমিনিয়াম পাখার সুবিধা হচ্ছে গিয়ে এ কখনো বাতাসকে গরম করে না, কারণ অ্যালুমিনিয়াম কখনো গরম হয় না, এ খুব দ্রুত হচ্ছে গিয়ে ঠান্ডা হয়ে যায়, সহজে গরম হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চমৎকার কিছু এক্সক্লুসিভ দেখা যায় ফ্যানের কালেকশন দেখাবো। তো যারা আসলে বাসা বাড়িতে চাচ্ছেন যে একটু এক্সক্লুসিভ ফ্যান নিতে, তো তাদের জন্য চমৎকার কিছু ফ্যানের কালেকশন আমরা আজকে আবারও নিয়ে চলে আসলাম বেস্ট কোকারিজ থেকে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়া, এটা হচ্ছে আনন্দ সিনেমা হল এবং হচ্ছে লার্জ ফার্মা আছে, এটা ঠিক বিপরীত পাশে দ্বিতীয় তলাতে 37 নম্বর শপ বেস্ট কোকারিজ। তো আপনারা এখানে এক্সক্লুসিভ ফ্যানের কিছু কালেকশন পেয়ে যাবেন। আজকে আমরা দেখাবো লুমিনাস ব্র্যান্ডের কিছু দেখা যাচ্ছে ফ্যান, বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে সহযোগিতা করবে এই পাশে আলী ভাই আছে। আলী ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। তো ভাই এর আগেও তো আমাদেরকে কিছু ফ্যান দেখিয়েছিলেন, আজকে কি কি ফ্যান দেখাবেন আমাদের? আজকে মূলত আপনাদেরকে দেখাবো আমি হচ্ছে গিয়ে লুমিনাস ব্র্যান্ডের একটা ফ্যান। এই ফ্যানটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার ফ্যান, ইন্ডিয়ার ফ্যান। আপনি এই ফ্যানটা সম্বন্ধে আসলে প্রথমে যে কথাটা বলতে হয় যে সবাই হচ্ছে কি যে কেউ চাইলে অনলাইনে জাস্ট এই লুমিনাস ব্র্যান্ডের ফ্যান সম্বন্ধে যদি একটু সার্চ করে দেখতে চান তাহলে আপনারা এটা সম্বন্ধে ডিটেলস দেখতে পাবেন, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ার খুব পপুলার একটা ফ্যান। এবং এই ফ্যানটার মূলত ব্র্যান্ড অ্যাম্বাসেডর যিনি তাকে আমরা সবাই চিনি, সে হচ্ছে গিয়ে সচিন টেন্ডুলকার। তো হচ্ছে গিয়ে এই ব্র্যান্ডটা সম্বন্ধে আমাকে এই জন্য খুব কম বলতে হবে, আর আপনাদেরকে এটা নিয়ে হচ্ছে গিয়ে খুব কম চিন্তা করতে হবে, আপনারা অনলাইনে দেখলেই বুঝতে পারবেন। মূলত এই ফ্যানটা হচ্ছে গিয়ে খুব লুকেটিভ একটা ফ্যান, খুবই গর্জিয়াস একটা ফ্যান। যারা অনেকে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে বাড়িঘর সাজায়, রুম সাজায়, সাজানোর পরেও তারা চিন্তা করেন যে হচ্ছে গিয়ে আমার এত সুন্দর রুমটা সাজালাম, এটার মধ্যে একটা সুন্দর একটা ফ্যান হলে ভালো হতো, যেটার জন্য কিনা হচ্ছে গিয়ে আমার তো বাতাস তো পাবোই আমি, প্লাস হচ্ছে তার সাথে সাথে আমার রুমের ডেকোরেশনটাকে সে আরও বৃদ্ধি করে দিবে, আরও সৌন্দর্যটাকে বৃদ্ধি করে দিবে। সো ওই সেন্সে আমরা হচ্ছে গিয়ে এই ফ্যানগুলি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। এই ফ্যানগুলির মূল সুবিধাটা আমি একটু বলে দিই। এই ফ্যানগুলির মধ্যে মোটরের মধ্যে যেই কয়েলটা ব্যবহার করা হয়েছে সেই কয়েলটা হচ্ছে গিয়ে 100% কপার কয়েল। 100% কপার কয়েলের সুবিধা হচ্ছে গিয়ে যে এ সহজে মোটরকে গরম করবে না, সহজে জ্বলে যাবে না, পুড়ে যাবে না। এর সাথে সাথে যে আরেকটা সুবিধা হচ্ছে গিয়ে এটার পাখাগুলি যে ব্যবহার করছে এই পাখাগুলি হচ্ছে গিয়ে 100% অ্যালুমিনিয়াম পাখা। এই অ্যালুমিনিয়াম পাখার সুবিধা হচ্ছে গিয়ে এ কখনো বাতাসকে গরম করে না, কারণ অ্যালুমিনিয়াম কখনো গরম হয় না, এ খুব দ্রুত হচ্ছে গিয়ে ঠান্ডা হয়ে যায়, সহজে গরম হয় না। তো এটার সাথে সাথে হচ্ছে গিয়ে এই মোটরের মধ্যে আমরা 5 বছরের আপনার কয়েলের ক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিব। এবং হচ্ছে গিয়ে আপনার এই জিনিসটা আরও একটা জিনিস বলে দিই যে হচ্ছে গিয়ে প্রবাসী ভাইয়েরা তারা অনেক সময় অনেক সুন্দর সুন্দর বাসা করে হচ্ছে গিয়ে আমাদের দেশের মধ্যে খুব সুন্দর করে বাসা সাজায়, বাড়ি সাজায়, কিন্তু তারা হচ্ছে গিয়ে সুন্দর একটা লাক্সারিয়াস একটা ফ্যান খোঁজে যে হচ্ছে গিয়ে ফ্যানটা দিয়ে কীভাবে খুব সুন্দর করে আমার রুমটাকে পরিপূর্ণভাবে সাজানো যায়। তা ওনাদের জন্য মূলত আমরা বলবো, ওনারা অনেক সময় আমাদেরকে হচ্ছে গিয়ে আমাদেরকে অনলাইনে নক দেয়, আমাদেরকে ফোন দেয়, তা মূলত ওনাদেরকেও আমরা অ্যাড্রেস করবো যে ওনারা হচ্ছে গিয়ে যখন এই তাদের ফ্যান খোঁজে তারা এই ফ্যানগুলি দেখতে পারেন। তাদের জন্য আরও সুবিধা দিব আমরা একটা, যে হচ্ছে গিয়ে অনেক সময় তারা যেহেতু প্রবাসী, তারা তাদের বাসার মধ্যে অনেক সময় হচ্ছে ওই রকম লোক থাকে না যাদেরকে দিয়ে তারা ফ্যানটা কালেক্ট করতে পারবে। ঢাকার বাইরের ক্ষেত্রে বিশেষ করে বলবো আমরা এটা, যে তারা যদি আমাদের সাথে হচ্ছে গিয়ে যোগাযোগ করেন, লিটল বিট একটা অ্যামাউন্ট তারা বিকাশের মাধ্যমে আমাদেরকে দিয়ে দিলে আমরা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিব। ওনারা হচ্ছে গিয়ে তখন ওনাদের বাসার পাশে থেকেই কুরিয়ার অফিস থেকে প্রোডাক্টটা বাকি টাকা দিয়ে কালেক্ট করতে পারবে। আচ্ছা, আমরা ফ্যানগুলো দেখি। প্রথমে আমরা যে মডেলটা দেখছি এটা যদি দেখেন, এটা হচ্ছে একটু ব্রাউন কালারের ভিতরে, ব্রাউন কালারের বডি এবং হচ্ছে গিয়ে দেখেন এটা মিরর টাইপের হচ্ছে গিয়ে ডিজাইন করছে, দেখেন মিরর টাইপের ডিজাইন, গ্লোজি ডিজাইন করছে খুব। এই ফ্যানটা হচ্ছে গিয়ে আপনার 3 পাখার একটা ফ্যান এবং এই ফ্যানটার প্রাইস হচ্ছে গিয়ে আমরা রাখতেছি 7700 টাকা। এটা দুটো কালার আছে পাশাপাশি, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা হচ্ছে গিয়ে উডেন কালার করছে এবং একটা হচ্ছে গিয়ে আপনার ব্রাউন কালার করছে। আচ্ছা, এই পাশে আরো একটা কালার, দুটোরই সেম প্রাইস, দুটোরই প্রাইস সেম থাকবে। আচ্ছা, যার যেটা পছন্দ হয়। ওকে, আচ্ছা এরপরে আমরা আরেকটা দেখাই, হ্যাঁ এটা একটু কমের মধ্যে হবে। এটা হচ্ছে কি আপনার 56 ইঞ্চি এবং হচ্ছে গিয়ে 3 পাখার একটা ফ্যান। এই ফ্যানটার প্রাইস রাখতেছি আমরা 5500 টাকা। 5500 টাকায় আপনারা পেয়ে যাবেন। তো কারো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলোর ভিতরে কালার আছে, এটার মধ্যেও কালার দেওয়া যাবে। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে জায়গার স্বল্পতা এবং সময়ের স্বল্পতার কারণে আমরা সবগুলি মডেল এবং সবগুলি কালার উপস্থাপন করতে পারতেছি না। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করেন। আমাদের কাছে এই কালেকশনের পরেও আরও মিনিমাম 50 থেকে 60টা হচ্ছে গিয়ে কালার এবং মডেল আছে, আমরা যেগুলো আপনাদেরকে ওভার দ্য ইমো অ্যান্ড হচ্ছে হোয়াটসঅ্যাপ দিয়ে দিব। আপনারা যেইটা খুশি পছন্দ করতে পারবেন আমরা ওইটাই আপনাকে ডেলিভারি করে দেব। ওকে, আচ্ছা এরপর আমরা পাশাপাশি দুটো কালার আছে,
একই ফ্যানেরই দুটো দুটো কালার, কালার, একটা হচ্ছে ব্রাউন কালার এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার এই প্রোডাক্টটা আমরা হচ্ছে গিয়ে আপনাদের কাছে প্রাইস রাখবো হচ্ছে গিয়ে 6500 টাকা। 6500 টাকা। আমরা দুটোই পাশাপাশি একটু দেখিয়ে দেখেন দেব। দুটোই কালার দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা 6500 টাকা, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন এবং এগুলোর সাথে 5 বছরের যেই দেখা যাচ্ছে কয়েল আছে, কয়েলের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এরপর একটু আনকমন, একটু ছোটের ভিতরে, একটু ছোটর ভিতরে এই ফ্যানটা হচ্ছে 48 ইঞ্চি ফ্যান। অনেকের রুম ছোট থাকে, ওখানে 56 ইঞ্চি ফ্যান লাগানো যায় না, তাদের জন্য মূলত আমরা এই 48 ইঞ্চি ফ্যানটা দেখাচ্ছি। এটাও খুব একটা লুকেটিভ, একটা গর্জিয়াস একটা ফ্যান। আচ্ছা, এই ফ্যানটা হচ্ছে গিয়ে আপনার অ্যালুমিনিয়াম ব্লেড এবং হচ্ছে গিয়ে 100% কপার কয়েলের তৈরি। এই ফ্যানটার আমরা প্রাইস রাখতেছি হচ্ছে গিয়ে 6200 টাকা। 6200 টাকা। তো আসলে অনেক কালেকশন আছে, এগুলো ঢাকার বাইরে ভাই আপনারা ঢাকায় হোম ডেলিভারি দিচ্ছেন? ঢাকার ভিতরে আমরা হচ্ছে গিয়ে উনি যদি হচ্ছে গিয়ে হোম ডেলিভারি নিতে চান আমরা ক্যাশ অন ডেলিভারিও করতে পারি। আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে কুরিয়ার? ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব আমরা। আচ্ছা, তো এই কালেকশনগুলি মূলত আমরা এখন আপাতত দেখাচ্ছি আমাদের। এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে যেগুলো আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে আপনাদেরকে সব পাঠাতে পারবো, স্যাম্পল পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, তো আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা চলে আসতে পারেন বেস্ট কোকারিজের এই শোরুমে, ঢাকা ফার্মগেট এরিয়ায়। আনন্দ সিনেমা হল আছে এটার বিপরীত পাশে, সপ্তাহে 7 দিনে খোলা আছে। আপনারা চাইলে এসে দেখে শুনে এই ফ্যানগুলো কালেক্ট করতে পারেন।